যেন সাজে আমাকে ঘিরে বেহাগের করুণ সুরের মতো বাজে তোমার নালিশ আমার কথা নাকি এখন আগেকার মতো তোমার হৃদয়ে সরবর তৈরি করতে পারে না পারে না লাল নীল পদ্ম ফুটাতে হাওয়ায় ঈশ্বর দুলে ওটা মানব সরবে আমার কথায় মুখ এখন তোমাকে লতাগুলো ফুল ফলমূল আর রং বেরঙ্গের পাখির গানে জর্জরিত দিতে সিসক শোনা এটা আমার কবি কি জাত কবিতা লেখছে এটা কবিতা আমার ভালো লাগছে দেখি আমি নিজে থেকে নিয়ে একটা কবিতা বানাইতাম পারি আমি তো বহুত বড় কবি কবিতা খেয়ে আমি বানাইতে আসতাম একটা কবিতা যখন আমি ফুরকির পাড়া ইয়া বইছি তো ফুরকির পাড়া বইয়ে বইয়ে একটা কবিতা বানাই আবৃত্তি করি কিতা দিয়ে আবৃত্তি করতাম পুকুরে পেনার গন্ধ পানিতে মাছের চাষ পুকুর পারে হাজারো গাছ উঠছে শুধু হাঁস হাঁস তো উঠতে পারে না কেল্লা গেল্লা কিছু না ও কি তা করলাম আমি কেল্লা হাঁস না উপরে তুলেছি তখন এগুলো নামাইতাম কিলা ও বুঝছি কবিতা উঠবো আবার পয়লা থেকে আবৃত্তি করে দেখি হাঁস না মানে যায়নি পুকুরে পেনার গন্ধ পানিতে মাছের চাষ পুকুর পারে হাজারো গাছ পানিতে খাচ্ছে হাঁস হয়ে গেছে এই তো কবিতা হয়ে গেছে হাসে উঠবে তুমি আন টাইমে না আইছো তুমি না কবিতা নাই ও আসলে একটা কবিতা লেখা থাকতাম আস্তা হাস উপরে উঠে গেছি বহুত কষ্ট করে উপরে নামাইয়া পানি জানি কত কষ্ট করিয়া আশ্রে নামাইয়া আনছো কিন্তু আক্কেলালি ভাই আমার মনটা তুমি নামাইতে পারলাই না ও কি তাকিলাই কিছু না তোমার মন কি তা সবসময় সাঙ্গু উঠাই তাকেনি তুই এক কাম করো সাঙ্গু তাকি মন নামাইবার মতো একটা কবিতা আছে আমার কাছে কইতাম নি দূর মিয়া তোমার এটা কবিতা সারো আইসলাম দোকান মনের কথা কইতাম শেষ কিছু না তুমি ও কি জাত মাত মাতলাই শুনো যে আমারে ভালোবাসে না হে আমার কবিতারেও ভালোবাসে না যে আমার কবিতারে ভালোবাসে হে আমারও ভালোবাসে শুনো তুমি আমার কাছে মনের দুঃখ কইতা এখানে আমি কিতা তোমার লাং নি কিতা লাং লাং মানে কিতা লাং মানে লাং মানে ও লাং মানে ফেমিক লাং মানে মানে মনের মানুষ এটা রে সিলেটি ভাষা লাং কয় ও হাসানি আচ্ছা আকেলালি ভাই কিতা ইনা মাত মাত ওখানে একটু সুন্দর করে তো মাতলে হয় আমি একজন কবি আমি শুদ্ধ কবি আমি সব সময় আবৃত্তির ভাষা চলাফেরা করি আবৃত্তি যারা তেড়াই বেড়াই চলে আমি ওরা তেড়াই বেড়াই চলি আমার মাথা ওলা আমার বডিও ওলা চলে কিন্তু খারাপর কিতা দেখলাম মাথার কোনো আগা ঘুরিও নাই বুঝিও না কোনটা তোমার মা আগা মাথা বুঝে লাগতো না তুমি উবাদ খাই তুমি গড়ে যাও কিন্তু তুমি যদি আমার লগে উবাদ থাকো তাহলে আমার ইজ্জত যাই তুর মিয়া তুমি দেখো তোমার কবিতা লইয়া আমার মিজাজটাও গরম হয়ে গেল মিজাজটাও গরম হয়ে গেল আমি কই জানি আসলাম পানিতে ফেনার গন্ধ পানিতে পেনার তুমি আনবা সারা জীবন খালি গিট্টু লাগাইও গেলা আমার কত গিট্টু লাগাইলা আর এখন যে পিড়া কি সাচ্ছ ব্যাপার কি তাই তো মুখ বলো খালি জেসা গানো মেলাই জেসা গানো মেলাইস তার ও সেটাই তুই কি তাও হলো ওলা রয়েছিস আমি গিট্টু আর তো কত পরিবর্তন হয়েছে তুই তো ওখানো আগল লাগান রইলি আচ্ছা দা এটা বাদ দে আমার আর এখন নেই আমার কিন্তু আমার ভাই জানো আমার তো গায়ে দৌড় না তো তুমি বিয়া করো নাউজুবিল্লা নাউজুবিল্লা এই আমি বিয়া করবো কি আমার তো বউ বাচ্চা আছে রে ও আগে টিকটা ভালো হয়েছে যে প্রস্তাব দিছো আমি খুব খুশি হয়েছি তোর তোর অভিজোর বুয়া হ্যাঁ এই বেটি হয়েছে মুরব্বি বেটি তুই কিলা বেটি রে বিয়া করবে হ্যাঁ ও গিট্টু যে বলে আজ হয়েছে আমার বিয়াটার পরে আগে তোমার মুখ বন্ধ করো তোমার মুখ বন্ধ করো তোমার যদি সময় মতো বিয়ে হইতো তার লাগান কিতা আমার লাগান উড়তা থাকলো তোর লাগান উড়তা থাকলো না নানি হি হুন গিট্টু সীতাই যেবলা বিয়ার লাগে পাগল হইছন বিয়া বইও সারব তুই গিট্টু ফিরাইতে পারতে না হুন সীতাই তুই বিয়ার পাগল আর না যেসা তাও তুই আমার আন্দাত খানেতে তুই আমার ফচ্ছা তোর ফচ্ছা তা মানে তোর কইছে একটা সমাধান করিয়া দিতে না তোমার একটা বিয়া করাই দিতে
না তো তুই আমার বিয়া কর আম্মা এই তোর কইছি না জেসা গানো তোর ও বাক্স ওখান মেলাইতে না এই সিতাই গুন আমার ওখান বউ বাচ্চা আছে বুঝছস আর আমি ও এলাকার সম্মানী একজন মানুষ তুই জেসা গানো আমার পথ আটকাইছিস বুঝছস এটা আমি কোনটা বুঝি না তুই বিয়া করে দিবি না তো তার কাছে বিয়া দিয়ে দিবি তার কাছে বিয়া বইবি কিলা হে তোর উলুতা লাগান তোর আর আর অন্ত কি যা গিট্টু তুই আমার কথা দাম দিলে না তোমার কথা কি দাম দামে দেখবে তোর অবস্থা কি তখন আমি বিয়া বইয়া যাস মুকে আমার দুর্দ ওখানে তোমার বংশের মাঝে ইলাকা আসিল হইয়া আমার ফুয়াই লইছে শুনো মুখ সামলাই মাত্র কইলাম আমার বংশের মাঝে ইলা কোনো মানুষ আসিল না আর এখনো নাই বেটিন তো লাগান যে কিতাপে কিতা করে রাস্তা সিফায় সাফায় হামাই গিয়া কবিতা ফুরে আমার জন্য শুনায় আচ্ছা শুনো সেন আমার কথা তার বয়সের পয়েন্টে তুমি দেখো খাম খাজ করে সংসারের বার লইয়া চলে আর হে কিতা করে ফুরিন্তর বাপ দরিয়া আস্তা গাও গাও আটি মান সম্মান আর রইছে নি আমার শুনো অত মাত আমি বুঝি না গড় খানি বন্ধ করে লাও সব তো ঠিক হয়ে যাব খেলা আমার কিতা করে আব্বা কিতা করে তুমি ভালো লাগছে তো তুমি একলগে পাইলিছি আম্মা আমি যে শুনতে জানি একটা কবিতা লেখছি ও একটু ধরো অনেক বই বইয়া তোমার তান দে কবিতাটা শোনাই কোন কবিতাটা তুমি দেন যে সুন্দর কবিতা বুঝছো নি কোন কা আপনি কবিতা শোনাই লাগতো না আমারে আপনি যা শুরু করছো ইটা মাইছে আমারে যত কবিতা শোনার এত ভালো ভালো কবিতা শোনার এই মুহূর্তে আমার সব কিছু উঠে যা চৌকো সামনে গুটিয়ে যা তুই তোর তোর মুখ দেখতাম সেই জন্য বাবা তুমি ইলা মাত্র কেন বা এটা সুন্দরই মাত্র না কেন আমি যে জাত কবিতা হিকসি বাবা একটা কবিতা হলো না কেন হলো আমি কই তোমার কোনো কবিতাটা গুলো দেখেন দেখেন নি তার ফুয়া না ফুরি ফুরি তো লাগান করে গিতা মনে সার তারে ইয়াল্লা ইয়াল্লা ও আম্মা আব্বাই তা কিতা হইনগো আমি ফুরি তা ফেনে আব্বা আমি ফুরি না এবা আমি ফুয়া তুমি ফুয়া জুতা দেখলে নি বাইরে ইয়ে তোর দাঁত ফেলাই দিব হারাম যারা উঠে যাবো সময় থেকে ও বলুন ইয়া আম্মা আব্বা আমার এলাকা লেগে লেন খেন গো কোন না খানে আমার গাড়িতে না আমি দুষ্কিতা করছি গো তাই খালি আমার দেখলেও গেলি আইন এরা গো তুমি আমার পরে খালি গাইলে কিতা লেগে শুনো ফুয়ার হওয়া কি হইও না চুপ থাকো না বল এই তুই এখনো বোয়ার কিছু নি উঠতে নিয়ে লাখ পারি ফেলা ইতাম তোর উড়ে যা সুখ সম থেকে উড়িয়া তাই নাকি ইলাই দেনে তুমি নকিতা তুমিও যা উঠিয়া আল্লাহ জানো কোন পাপ করছিলাম আমি আর আজকে আমার ও পাপের ফসল দেখা লাগে ইয়াল্লা জানি না আমি কোন পাপ করছিলাম আর ও পাপের ফসল হিসাবে উপরে দিছো আমার প্রজন্ম মানুষের কাছে মুখ দেখাইতাম পারাম না সমাজে মুখ দেখাইতাম পারাম না কিতা তাকি দে কিতা করে আল্লাহ তুমি আমারে উঠাও আর নিলে এর একটা সমাধান করিয়া দাও এবাঙ্গা বিকাল কু বালা কোনটা ভালো লাগে না বুঝছিস না বাক্কা কদিন দুই তোর গলার গান শুনছি না সুন্দর দেখি একটা গান ধর আমার গান তোর দিন লাগে নিবে ওই আমার যে ভালো লাগে তোর গান এলে আমার বউর কেটে আমি টিনি লিখলাম যদি বউয়ের টিনি উত্তর দিচ্ছে টিটিলি কেটে বৌয়া মাল বাঙ্গা বাঙ্গা হাতে লেন্টন ডালাইয়া নিবাইয়া টমকে টমকে লাতে টিটিলি কেটে বৌয়া মাল বাঙ্গা বাঙ্গা হাতে দেনো টুলি না দেখে দেনো টুলি না দেখে বউয়ের কাদল দেওয়া টকেল বানি লেগে আতে তাতে তিতিলি কেতে বৌয়া মাল বাঙ্গা বাঙ্গা দেনো তো চুলি না দেখে দেনো নদী না দেখে বউয়ের কাদল দেয়া টকেল বানি লেগে আতে তাতে তিতিলি কেতে বৌয়া মাল বাঙ্গা বাঙ্গা হে বাঙ্গা ওই চিঠি লেগে বাঙ্গা বাঙ্গা আতে নানি ওখান বউ লেখালা তো আমার লাগিছে আমি রাখবো তোর লাগবে আমার বউ ডাকলে না লেখতে আমি তো ওগুলো খাইনি না ইয়ার এক কাম কর তুই আমারে বিয়া করিলা ও কি দেখ আমি ওখানে মোটর বাড়ি দিচ্ছি না গো মোটর বাড়ি লেগে গেল এই তুই মুসলমানি না দিলে বিয়া করছিস কিলা হ্যাঁ বিয়া করছিস বিয়া করছিস না তুই বিয়া করছিস না তোর তো আরো বালা তুই আমার বিয়া করিলা সিতাই ভাই তুমি ঠিকই কইছো বন্ধু বাঙ্গা কাজ কর তুই সিতাই ভাই দিয়ে বিয়া করিলা দেখবে নি ভালো হইব কত সুন্দর
Eleh, oh, bablu, tu ya malam kita telah kau tidak tidak lagi balik dulu. Aku alu alu nama, aku alu alu malam budi aja. Aku potong dua potong dah ini. Iku bula aku di gula kiki yang kedua. Omit dulu non. Jare, beta, tore kunta kau ilam na. Kali tore bala fai dikya. Oi oi, ya muda. Si tayu ya tore bala fai. Ia lagi tu kunta kau ina. Amna ilah dek lene tore khutu tak dek kau ina. Kan kita kalah, na vale kulo lagi atlo neni. Oh, atlo mana? Ah. Amarukul, tumarukul lalu ya, mai. Ele, oh, ele, tu biar dah malu malu ni ko. Oh, tumaruk balap. Ele, malu aku dah lala. Oh, mai, ye, mak Nadia sih, dia suri kisun don, dah mandor lah ni Rani dia. Ele, tu balu isi. Ayuh, amra gurai. Tu balu kan gue ya, oh, gurai. Gurai ni jadi. Gurai ni jadi. Ele, tu biar kita, jare bangga, jare bablu, amal loge sikari korin chos. Sitai loge dia din dormu khobor ache. Kubi kubi chehara kadete jhulano bag muchi jabe omulir nam ta. Ekta kubita tar holo na kutao chapa pelo na to protibar dam ta. Kene protibar dam paitara hai. একজন কবি কত কষ্ট করে কবিতা লেখেন প্রতিবার টামড়া যদি তাই না পায় তো মনে দুঃখ কোথায় জায়গা হয় না হ্যাঁ কত কবিতা কিবা তাই লেখছো কিন্তু দুঃখের বিষয় তা একটা কবিতা বলে সাফা হইল না আমার হইব নি আমি এই তো ওশিনটা মরলাম আমার যদি একটা কবিতা সাফা হইত বই চাপা হোক না প্রত্যেক লালি ভাই কিটা হলো তুমি ন কোনটা করলাম না কিছু না তুমি রাইট কল হই যাই রে ও তো এলাম তোমার কাছে চিজ কিছু না কি খালি বেটিন মানুষ আমার কাছে কিতা আমি বেটিনটার প্রতি আমার কোনো ইয়ে নাই কিছু না কোনটা কইতে নেই কইতে এলে কখন নাইলে যাও কি ও শোনা মাই গো তুমি যে বাপ লইরা ও খেলালি ভাই আমার একটা কথা কও না তুমি আসলেও বেটা নেই হ্যাঁ চি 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 তুই আমি তো বলা জানতাম তুই তো খারাপ নিবে হেই আমি বেটা না তো কি থাকবো তোর কোনো সন্দেহ আছে না আমার লিয়া ইয়াল্লার শুনা তোমার দিকে আমার ফুরো সন্দেহ আচ্ছা কেলালি ভাই আমার একটা কথা কইছে তোমার কানে বেটিন বালা লাগে না হেই বেটিন বালা লাগে না এখান থেকে আমি কইছি না বালা লাগে বলে তোমার বালা লাগে না তোরা ফের তোর তোরা খালি ওই লাগে লাগালাগি করো আমার একটা শান্তিতে তোমরা থাকতে দাও আচ্ছা কই শুনা এখন কথা কইছি তোমরা হলতে আমাকে যে খেতে আও তোমার আমার যে ভালো লাগে লাইন মারার লাগে আই সিস কই শুনা ও ও এটা বাপ পাতলে নিচ্ছি এর বাবা সাও না শরম ভাঙি দিব সাও না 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 কি তা হইলে তুই চি তুই খারাপ তুই যা কি তা আমার খারাপ না আমি তো তোমার ভালো চি চি আসিস না তুই যা কি বেশি না তোর আমার যে শরম ভাঙি দিব তোমার শরম ভাঙি দিব একটু সাও না ইয়া সেউটি তুই সেইটি তুই যা কি ও তো কষ্ট করি আইছে আব্বা মারে লুকাই আর ওখান কোথাও তুমি যাইতাম গিয়ে আমি যাইতাম না আমার এর স্টুডেন্টও যাইবে কি তা মাতে তুই তা তোর শরম নইতে একবারে নাইবে আর কই যাইতে কইলে রেস্টুরেন্ট মানে হোটেল না গেছ না এটা আমার দিয়ে শরম করে আমি কোনো যাইতে একদম পারতাম না তুই তুই পাই যা তুই তুই দি বেল বেল যে বেল আজ দে তোর তোর লাল শরম একবারে নাই তুই যা তুমি ওটা কই লইব নি আজকে আমি পারতাকে নিয়ত করি আছি তোমার লই আমি রেস্টুরেন্ট যাই মো ওলা গানে আপ তাই আসো বি তুলু চি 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 আই পোতে তুই কেউ কেউ নে দেখেন দেখলে সমস্যা কি তা সেলফি তুলু ওলা চাড়ি দে শয়তান না চাড়ি দে না সব তা তুই আমার দেহ পাবি আমার মন পাবি না শয়তান চাপ না আমি সব তা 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 তুই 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 আমার দেহ তা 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 লন্ডনে
তুই ফুরতালি বাদ দে তুই বাসুমি আমার বিয়া করিলা বহুত ভালো হইব নাও জুবিল্লা ও তুমি কইলা কিটা আমার তো বড় বড় ফুয়া ফ্রেন্ড করো তুই আ বউ বাচ্চা মানছি আমারে কিটা কইব ভালো হইছে কাম হলো তুমি তোর গসিলা না আয় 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 না কি কিটা মরস বে তুই না দেবলা বিয়া করতো না হেও দেবলা বিয়া করতো তা আসা দুনিয়ায় তো কাইয়া দেবলা জামাই পাইছস না দুগুত তো নেই আমার গস এ না তো তুই আসা পাবি আমি নেই হয় আমি আমার কো পয়েন্ট বিয়ার সাত পিটি গেছে বুঝছ যে আমি ওখানে বিয়া করতাম তার লাগে তো সাত তো কি তার লাগে তুমি বিয়া করবি না কো তোমার ঠিক আছে ফরত ভাই তুই বিয়া করবি না কে কো তার বউ না হে করে লাও তুই করে লারে ভাই করে তালে কেন তুই ওকে একলা কো কর আমার বিয়া না তো জানি না কাম করে কাম করে আমি এটা বুঝতে দেই এটা বুঝাই কি যাই গো কি যাই গো কি ফাসিয়ন ফাইমে তো লাগাই বাঙ্গা সিতাই বেটি তোরে বিয়া করা লাগি পুরা পাগল হইছে তুই না আর মাথুত কে লাগি এলে বাবলু তুই ডপ তো মই মলে দিতাম গলার মধ্যে দি এরে মালি লিবু দি দাও এরে বাঙ্গাই আই আই কইলাম না কিন্তু বেড়া লাগাইছ না ওটা মু এ তোমরা ইতা কিতা তামশা লাগাইছ বাড়ির সিফাই সাফাই এই কইরে আমার লগে রোমান্টিক মাত মাতা এখান কিতা টাউন ফাইলাই নি যত তো শো এ সুইটি তার কথা কোনটা মনে করিস না তার লাগি তো সিতাই বই পাগল আর আমি ইলাম তোর লাগি পাগল তোমার স্পিকার বন্ধ করা রাখলে নিরাইতা হোক তোমরা যাওয়া লাগতো না আমি নিজেও যাইতাম তোমার আমি আগে কিলা দেখতাম ও কথা তুমি কিতা কইলা আমি তোমার কোনো কথা আঁকছি মুচ্ছি আর চিস তুমি ও কথা কিতা হইলে আমি শর্মে বইতাম পারলাম না লুব্বানা জেলা রহিম রা লইয়া জঙ্গল জঙ্গল ঘুরছে ওলা লইয়া তোর গাঁও গাঁও ঘুরমু
সিস কৃষ্ণা, তোমার মোটেও সরম নাই, এটা কিতা মাত মাতলায় আমার সরফে তো আমি উবাইতাম পারলাম না। সাহিরা দে সীতাই গো, ও সীতাই সাইরা দেওয়ারে গো আমার সীতাই বুয়াই গো। আমার রহিম, আমার রহিম। না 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 সীতাই বুয়াই, আমি রহিম নাই, আমি আমি কবি আক্ষে লালি দুর্যা। আমি কি তা করতাম ভাই, এগুলো দেখলেও আমার আশি উঠি যায়। তুই কি করে কইছ, এগুলো দেখলে আমারও আশি উঠে যায়। আমি বুঝতাম পারি না, এগু বেটা না বেটি না হিজরা। আচ্ছা নয়ন ভাই, তুমি কও তো এগু বেটা না বেটি না হিজরা। আমি এটা কইতাম পারতাম না, বাঙ্গা মুজাহিদ, তোমার কোনো আইডিয়া আছে নি? না বলো আইডিয়া, আমি কিনা ডালে দেখছি নি বা। নয়ন ভাই চলৌকা, তারে দরিয়া একদিন চেক করি লাই। ধরো এটা কিলা সম্ভব ভাই, আপনি আমার লগে থাকবা, খাম আমরা করবো। ওই তুই ঠিক কই, এলে আমি তোমরা লগে আছি, আমি টানি তালে ওলা আনটা খালি ডলবো আর তোমরা লি করবো। এই সফি আমরা তো বাল্লা আছি, আমরা তো আপনার চুকাইও যাইতাম আসিল আপনার কাছে, বুঝছেন, আমরা তো কিছু দরকার আছি না। আসলে আমার লোকের তো আসলে তোমার দরকার নাই রে, মনে হবে আমি জানি না। না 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 আমার ক্ষেত্রে আমরা কিটা বললাম বারো, আমরা কুদা কুদি করতে এখানে, আমরা তো বাদ কুন্দা করছি না রে বা, বাদ কুন্দা করছো না, এ তো উড়িয়ে গেল ওখানে, এ তো উড়িয়ে গেল ওখানে, তোমরা ওখান থেকে তুমি জানো না নি ভাই, এ তো উড়িয়ে গেল ওখানে, আর অভিয়াস এইটা একটা মিনিট আমার তো লাগ দিলাই না। কিটা আরম্ভ করতো ও দেখো সেই তাবাইয়া নাড়ি একবারে দাঁতু সব পালাই দাদা তাইয়া তাইয়া। আমারে বার থেকে বার করে দিলে আমি কই যাইম, খার কাছে কে থাকবো, খে আমার জায়গা দিব, আমারে খানি খেয়ে দিব। হ্যাঁ তুমি একটু বোঝার চেষ্টা করো, মাথা ঠান্ডা করো। মাথা ঠান্ডা করতাম, বোঝার চেষ্টা করতাম, কিতা বুঝতাম আর কিতা মাথা ঠান্ডা রাখতাম, তার লাগি মাথা ঠান্ডা রাখা জাননি। তার যে অবস্থা, এই কুলাঙ্গারে জন্ম দিয়া আমি মানুষ আছে মুখ দেখাইতাম পারলাম না, সমাজে আমি আসতাম পারলাম না, গড় থেকে বাড়াইলো মানুষ আমার তার লিয়ে কি জালতি করে, তুমি করে মাথা ঠান্ডা রাখতাম, তারে বাড়ি থেকে বাকুড়িয়া দিলে একবারে ঠিক হইব। বাবা আমার বাড়তেই বার হয়ে দিও না রে বা, আমি খুঁজে যেতাম বাড়তেই বার ইয়া, আর আমার অপরাধটা কিতা, আমি তো কোনো দোষ করছি না, আমার এখানে বাড়তেই বার হয়ে দিলে তোমার দোষ কিটা তুমি বুঝো না, জানো না তোমার দোষ কিটা, তোমার লাগান ফুয়াইতে দুই তিনটা সংসার চালার, আর তুমি কিটা করাই, তুমি আফা হইয়া ঘুরাই। আমি তো রুজু করতাম চাই আব্বা, কিন্তু আমার তো খামে নেয় না, আমার দোষ কিটা খুব চাই, আমি তো খাম করতাম চাই,
রুজি করি করে আনতাম চাই কিন্তু আমি যেন খামর লাগি যাই সবে আমার লি আশা আসি করে আমার খামর রাখে না না আমার দুষ্কিতা দেখলাইনি দেখলাইনি কিলা বিজলার গোলামর করার গোলাম মনসার জুতা দি ফিটাইয়া তরে এই তোরে যে খামর রাখতো তোরে কে কি খামর রাখতো তোর ইটা দিকে তো আমারও শরীর হইলে জলের কিন্তু আমারে গেল ওখানে বা কিন্তু আমার দুষ্কিতা না তোমার কোনো দোষ নাই দোষ আমার কপালর বাবারে তুমি আর এক মিনিট রু ভাইও না এই মুহূর্তে তোমার ঘর বাড়ি থেকে বেরিয়ে যাও কি সোজা বেরিয়ে যাও কি সাফ কথা আমার এক ডিসিশন আম্মা বুঝাও না কেন আব্বারে বাবা ওখান তো আব্বারও কো না কেন তুমি চুপ থাকো সারো তারা চালো তুই নবত কেনে উবাই চোখ কেনে লই যাবি জুতা আবার বেটি তোর খানা কাটল সোজা বেরিয়ে যা সুজা বলে যা বাড়াই আগে দেখবে না দুনিয়ায় কিলা চলে কোন আলোতে চলে আরে তুমি এটা কি তা করলা হনমা কেলারি মা তোমার জ্বালান কষ্ট কষ্ট আমার ওর আমার ফুয়া তো তার এই অবস্থার মাঝে তারে বাড়িতে রাখা থাকি তারে বারে বাঁকুড়িয়া দেওয়াটা আমার কাছে মনে হচ্ছে সঠিক হে যদি বাড়ি গিয়ে ঠিক হইয়া ইতে পারে আমার কোনো সমস্যা নাই আমার তো যাওয়ার কোনো জায়গা নাই আমার খেয়ে থাকতে দিই সবে আমার লিয়ে মজা করে আমার লিয়ে আসছে ইয়ার কি মানে কিন্তু বিশ্বাস করো আমি তো আমার নিজেতেই কিচ্ছু করি না আমি তো স্বাভাবিক মানুষ যারা চলে ওলা চলতাম চাই কিন্তু ওয় না আমি অনেক চেষ্টা করছি সবল লেখান চলতাম পারি না কেনে পারি না এটা তো আমি নিজেও জানি না আত্মলালি আমি জানি তুমি এটা ইচ্ছা করে করো না এটা একটা রূপ সঠিক পরিচর্যা পাইলে এই রূপটা ভালো হয়ে যাবে বুঝছি কিন্তু এই পরিচর্যাটা আমার খেয়ে করতো আমার তো কেউ দেখতে পারে না সবাই খালি দূর দূর করে আর মজা লয় আমি বুঝি মাঝে যে আমার লিয়ে মজা লয় কিন্তু আমার তো কিছু করার নাই আমার মনের কষ্টটা তো আমি কেউ বুঝাইতে পারি না তোমার যদি কোনো আপত্তি না থাকে আমি তোমার সেবার দায়িত্ব নিতাম চাই দিবাই নি তুমি আমার দায়িত্ব কিলা নিবাই তুমি তো নিজেও আমরা বাড়িতে থাকো আমারে আমার মা বাপে বার্তায় বিদায় করিচ্ছে আমার কেউ কোনো খাম দেয় না আমি কোনো খাম করতেও পারি না তুমি আমার দায়িত্ব লিয়ে কিতা করবা এটা আমার উপরে সারে দেয় আমি মামা মামিরে বুঝাই বুঝাইলে তারা বুঝবা সুমনা আসলে আমি আর বাড়ি যেতাম চাইলাম না তারা যেহেতু আমার বার্তায় বার হয়ে লেগেছেন আমি দেখি না বাইরে নিয়ে কিচ্ছু করতাম পারি পাগলামি করিও না ও যে তুমি কইছ আমার বিশ্বাস তুমি পারবাই তুমি হাসাও করি আমি হাসা হইলাম চশমাটা কত করে আর আমার চাদর আও এরা নৌ বউ আমার শকুন গাছ আসাই একটা আসি দৌ যাই